হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিমলা মামস কিচেন অ্যান্ড ব্লগ। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ অন্য ধরনের একটি তালের কেকের রেসিপি শেয়ার করছি। এই তালের কেকটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি করেছি। তো চলুন দেখে নিন কিভাবে করে আমি এই তালের কেকটা বানিয়েছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, আর তারপর নিয়ে নিব 250 গ্রাম মানে 1 কাপ সমান তালের পাল, আর তারপর নিয়ে নিলাম হাফ কাপ চিনি। এখানে চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর তারপর নিয়ে নিচ্ছি 1/3 কাপ নারকেল কোড়ানো, আর সবশেষে আমি দিচ্ছি 1 টিস্পুন লবণ। আর সবগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আর আমি চিনিটা গলা পর্যন্ত ভালোভাবে এই মিশ্রণটি মিশিয়ে নেব। তালের মিশ্রণটি এখানে সময় নিয়ে ভালোভাবে মেশাতে হবে, যেহেতু আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর চিনির দানাটা ভালোভাবে গড়ে না যাওয়া অবধি মিশাতে হবে। আর আমার মিশানো ভালোভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ টিস্পুন চুন। আর এটা হলো আমার আজকের তালের কেকের রেসিপির মূল ইনগ্রেডিয়েন্টস। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কেন আমার এই তালের কেকের ব্যাটারে চুন ব্যবহার করেছি। তবে এটাই হচ্ছে আমার তালের কেকের রেসিপির গুরুত্বপূর্ণ টিপস। আর এর সাহায্যে কিন্তু আজ পুরো তালের কেকটা তৈরি হবে। চুনটা ভালোভাবে মিশানোর পর কেকটা ভালোভাবে জমাট বাঁধবে। এখানে আমি একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। আর এই টিফিন বক্সে আমি যে তালের তৈরি করে রাখা ব্যাটার সেটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে নেওয়ার পর আমি ব্যাটারটি ভালোভাবে ড্যাব করে নেব, যাতে করে কোনো প্রকার বাবলস না থাকে আর চারপাশটা সমান থাকে। এখন আমি একটি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমার আজকের এই কেকটি জমে গেছে। এখানে আমি একটা প্লেটের সাহায্যে এখন কেকটা প্লেটে ঢেলে নেব। আর খুব আস্তেভাবে ঢালতে হবে। আর এখানে কিন্তু কোনো প্রকার ছুরি ব্যবহার করা যাবে না, তাতে করে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর খুব আস্তেভাবে আমি যেমনটা করে নিয়েছি তেমনটা করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার এই কেকটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার 5 মিনিটে মাত্র 3টে উপকরণে আমার খুব পছন্দের একটি স্পেশাল তালের কেক। আর এই কেকটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর আপনারাও চাইলে এই কেকটা ঘরে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। এই কেকটা খেতে কিন্তু অনেকটাই ইয়ামি লাগবে। আর ভেতরটা কিন্তু একদম জেলির মতো। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমার এই তালের কেকের ভেতরটা ঠিক কেমনটা হয়েছে। আর আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ফ্রেন্ড হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।